Hello friends, today we are going to learn a most important topic, that is phrasal verbs, and we will learn 50 most important phrasal verbs in English grammar. You know the importance of phrasal verbs in English grammar, and amra somost 50 ta important khub important phrasal verb janar chesta korbo. Tumra jano je ei phrasal verb ingreji bakke वाक्य लेखार क्षेत्र अत्यंत प्रयोजनीय खूब सचराचर हमें देखते पाई जैक समस्त छात्र छात्री एवं कि कम्पिटिटिव परीक्षार जो ये फ्रेजल वर्ब धारणा थका अत्यंत प्रयोजन. देखो प्रथम टेक आफ्टर. टेक आफ्टर मैं हम एक ही रकम देखते हुआ. टेक आफ्टर नियरेस्ट वर्ड रिसेम्बल और लुक अलाइक. ठीक है एक ही रकम देखते हुआ. नेक्स्ट आज देखो लुक आफ्टर. लुक आफ्टर माने हच्छे देखाशुनो करा बा जत्न नेवा. नियरेस्ट वर्ड टेक केयर अफ. तारपरे आछे देखो मेक आउट. मेक आउट खूब इम्पोर्टेंट फ्रेजल वर्ड. मेक आउट माने हच्छे बुझते पारा. नियरेस्ट वर्ड कि हबे अंडारस्टैंड अथवा कम्प्रिहेंड अथवा गेट. जीईटी गेट माने किन्तु बुझते पारा. ठीक आछे एटा मने रखार चेष्टा करबे. नेक्स्ट आछे टेक आउट. टेक आउट माने बाइरे बेर करा कोनो किछु बाइरे बेर करा. नियरेस्ट वर्ड ब्रिंग आउट और गेट आउट. एट खूब इम्पोर्टेंट. नेक्स्ट आज देखो गिव आउट. गिव आउट मान दो मान है एक हे एमिट. ईएमआईटी एमिट मान हे निर्गत करा निश्चित करा. ठीक है एमिट ईएमआईटी जमन धुओ निश्चित है को गैस निश्चित है निर्गत है. ठीक है और एक मान है गिव आउट से एक्सपोज सिक्रेट्स. एक्सपोज सिक्रेट्स मान हे गोपन जिनिस बा गोपन बेपार प्रकाश कर देवा. नेक्स्ट आछे देखो परेरटा खूब इम्पोर्टेंट से टेक डाउन. टेक डाउन माने लिखे रखा बा कोनो किछु लेखा. नियरेस्ट वर्ड राइट डाउन और पुट डाउन और नोट डाउन. एगुलो चारटे किन्तु फ्रेजल वर्ब. टेक डाउन राइट डाउन पुट डाउन नोट डाउन. ठीक आछे मने रखार चेष्टा करबे. नेक्स्ट आछे गो उइथ. एटाओ खूब इम्पोर्टेंट. गो उइथ माने हच्छे राजी हवा बा सहमत हवा बा मानानसई हुआ. नियरेस्ट वर्ड की एग्री अथवा कमप्लाई. ठीक है तारपरे आछे देखो टाइट ओवर. टाइट ओवर एटाओ खूब इम्पोर्टेंट फ्रेजल वर्ड. टाइट ओवर माने हच्छे कोनो सामले उठा बा मोकाबिला करा बा जय करा. नियरेस्ट वर्ड की ओवरकम अथवा टैकल. टीएसई के एल के एल ई अथवा कोप उइथ. सीओपीई कोप उइथ एटाओ मने राखबे. कोप उइथटाओ किन्तु फ्रेजल वर्ड. ठीक है नेक्स्ट आछे देखो बेयर उइथ. बेयर उइथ खूब इम्पोर्टेंट फ्रेजल वर्ब. बेयर उइथ माने हच्छे सह्य करा. बेयर उच्चारण नय बेयर बीईएआर बेयर उइथ सह्य करा. नियरेस्ट वर्ड टॉलरेट अथवा एंडियोर अथवा स्टैंड अथवा ब्रुक. आमरा चारटे देखो वार्ड दिएछि. चारटे वार्डेर मानेई किन्तु एक सह्य करा. प्रत्येकटा वार्डेर माने किन्तु सेम. टॉलरेट मानो जा स्टैंड मानो ता. ঠিক আছে এই চারটে আমরা নিয়ারেস্ট ওয়ার্ড মনে রাখার চেষ্টা করব. ঠিক আছে এগুলো আমরা যদি মনে রাখি তাহলে আমাদের ওয়ার্ডসটা অনেকটাই বেড়ে যাবে. স্ট্যান্ড অথবা ব্রুক এই দুটো একটু আনকমন আছে মনে রাখার চেষ্টা করবো. এগুলো কিন্তু মানে হচ্ছে সহ্য করা. স্ট্যান্ড মানেও সহ্য করা. নেক্সট আছে দেখো পুট আপ উইথ. ভেরি ইম্পর্ট্যান্ট. পুট আপ উইথ মানেও কিন্তু দেখো লেখা আছে সহ্য করা. ওই জন্যে সেম অ্যাজ বেয়ার উইথ. বেয়ার উইথ এর মতোই একই অর্থে ব্যবহার করা হয়েছে পুট আপ উইথ. সুতরাং ওটা উইথের নিয়ারেস্ট ওয়ার্ড ওই চারটে হবে. ঠিক আছে বেয়ার উইথের যেগুলো আছে সেগুলোই হবে. এরপরে আছে দেখো গিভ অ্যাওয়ে. গিভ অ্যাওয়ে মানে হচ্ছে ডিস্ট্রিবিউট করা বিতরণ করা. গিভ অ্যাওয়ে ঠিক আছে অথবা অ্যালোকেট. ঠিক আছে ডিস্ট্রিবিউট অথবা অ্যালোকেট বিতরণ করা. নেক্সট আছে দেখো গিভ অফ ওএফএফ. ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট. গিভ অফ. গিভ অফ মানে হচ্ছে নির্গত করা বা নিঃসৃত করা. আমরা গিভ আউটে পেয়েছিলাম. গিভ আউট বা গিভ অফ ওএফএফ একই মানে দুটোই. নিয়ারেস্ট ওয়ার্ড হচ্ছে এমিট. ইএমআইটি বাংলা বাংলাটা হচ্ছে নির্গত করা বা নিঃসৃত করা. নেক্সট আছে দেখো পুট অন. পুট অন এটা খুব ইম্পর্ট্যান্ট ফ্রেজাল ভার্ব. এই পুট অন এতে দুটো অর্থ আছে. একটা হচ্ছে পরিধান করা কোনো পোশাক পরা টুপি পরা বা কোনো কিছু পরিধান করা. আর একটা হচ্ছে ভান করা. নিয়ারেস্ট ওয়ার্ড প্রিটেন্ড. PRETEND. ঠিক আছে এটা মনে রাখার চেষ্টা করবে. প্রিটেন্ড PRETEND. প্রিটেন্ড মানে হচ্ছে ভান করা. নেক্সট আছে দেখো পুট অফ ওএফএফ অথবা হোল্ড ওভার. এই দুটো ফ্রেজাল ভার্ব খুব ইম্পর্ট্যান্ট. এটার বাংলা মানে হচ্ছে স্থগিত রাখা. পোস্টপন POSTPONE পোস্টপন. ঠিক আছে পুট অফ অথবা হোল্ড ওভার নিয়ারেস্ট ওয়ার্ড হচ্ছে পোস্টপন. বাংলা মানে কি বললাম স্থগিত রাখা.
নেক্সট আছে দেখো সেট আপ। সেট আপটা সবাই জানো, সেট আপ মানে হচ্ছে প্রতিষ্ঠা করা, নিয়ারেস্ট ওয়ার্ড হচ্ছে এস্টাবলিশ অথবা ফাউন্ড, FOUND, ফাউন্ড মানেও কিন্তু প্রতিষ্ঠা করা। তারপরে আছে দেখো সেট আউট অথবা সেট অফ, OFF, এটার একটাই মানে, দুটো সেট আউট অথবা সেট অফ দুটো আলাদা আলাদা ফ্রেজাল ভার্ব হলেও এটার মানে কিন্তু একটাই, একটা অর্থে ব্যবহার করা হয়। নিয়ারেস্ট ওয়ার্ড হচ্ছে, এটা কী অর্থে ব্যবহার করা হয়, যাত্রা করা বা কোনো কিছুর দিকে রওনা হওয়া। নিয়ারেস্ট ওয়ার্ড স্টার্ট জার্নি অথবা লিভ ফর, LEAVE, লিভ ফর মানে কোনো কিছুর দিকে রওনা হওয়া বা যাত্রা শুরু করা, অথবা স্টার্ট ফর। ঠিক আছে, নিয়ারেস্ট ওয়ার্ডগুলো চেষ্টা করবে মনে রাখা, ভীষণ কাজে লাগবে। এরপরে আছে দেখো কল অফ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ফ্রেজাল ভার্ব। কল অফ মানে হচ্ছে কোনো জিনিসকে কী করে রাখা, কল অফ করা মানে তুলে নেওয়া বা কোনো জিনিসকে বন্ধ করে দেওয়া বা বাতিল করা। নিয়ারেস্ট ওয়ার্ড হচ্ছে উইথড্র অথবা ক্যান্সেল, CANCELL, ঠিক আছে, ক্যান্সেল। নেক্সট আছে দেখো টার্ন ডাউন, TURN, টার্ন ডাউন মানে হচ্ছে প্রত্যাখ্যান করা বা টার্ন ডাউন মানে হচ্ছে কোনো জিনিসকে অস্বীকার করা। ঠিক আছে, টার্ন ডাউন মানে কোনো জিনিসকে প্রত্যাখ্যান করা, ফিরিয়ে দেওয়া। নিয়ারেস্ট ওয়ার্ড কী হবে, রিজেক্ট বা বাতিল করা হয়। ঠিক আছে, ফিরিয়ে দেওয়া, বাতিল করা, প্রত্যাখ্যান করা, নিয়ারেস্ট ওয়ার্ড রিজেক্ট অথবা ডিক্লাইন, DECLIN, ডিক্লাইন ওয়ার্ডটা মনে রাখবে। আরেকটা ডিক্লাইন ওয়ার্ডটা আরেকটা অর্থে ব্যবহার করা হয়, ডিক্লাইন মানে কমে যাওয়া, হ্রাস পাওয়া। ঠিক আছে, নেক্সট আছে লুক ইনটু, খুব ইম্পর্ট্যান্ট ফ্রেজাল ভার্ব। লুক ইনটু মানে হচ্ছে তদন্ত করা, যেমন নিয়ারেস্ট ওয়ার্ড ইনভেস্টিগেট অথবা প্রোব, PROB, মনে রাখবে প্রোব ওয়ার্ডটা, প্রোব মানেও কিন্তু তদন্ত করা, PROBE, দ্য পুলিশ আর লুকিং ইনটু দ্য ম্যাটার, মানে ইনভেস্টিগেটিং দ্য ম্যাটার। নেক্সট আছে দেখো লুক ফর, খুব ইম্পর্ট্যান্ট, লুক ফর মানে হচ্ছে খোঁজ করা, নিয়ারেস্ট ওয়ার্ড সার্চ অর ফাইন্ড, FIND, খোঁজ করা। তারপরে আছে লুক ওভার, লুক ওভার মানে হচ্ছে পরীক্ষা করা, লুক ওভার, দ্য টিচার ইজ লুকিং ওভার মাই এক্সারসাইজ, লুক, সরি, দ্য টিচার ইজ লুকিং ওভার মাই নোট, অর্থাৎ আমার কোনো একটা লেখাকে টিচার এক্সামিন করছে, অর্থাৎ পরীক্ষা করছে, ভালোভাবে পর্যবেক্ষণ করছে, দেখছে। দ্য নিয়ারেস্ট ওয়ার্ড এক্সামিন, EXAMINE। নেক্সট আছে দেখো সি অফ, এটাও খুব ইম্পর্ট্যান্ট ফ্রেজাল ভার্ব। সি অফ মানে হচ্ছে বিদায় জানানো, নিয়ারেস্ট ওয়ার্ড বিড গুড বাই। তারপরে আছে রুল আউট, খুব ইম্পর্ট্যান্ট ফ্রেজাল ভার্ব। রুল আউট মানে বাতিল করা, রুল আউট মানে হচ্ছে বাদ দেওয়া বা বাধা দেওয়া। ঠিক আছে, তাহলে দুটো জিনিস মনে রাখবো, রুল আউট মানে হচ্ছে দুটো অর্থে ব্যবহার করা, একটা হচ্ছে রুল আউট মানে হচ্ছে বাতিল করা বা বাদ দেওয়া, আরেকটা হচ্ছে মানে হচ্ছে আরেকটা মানে হচ্ছে বাধা দেওয়া। নিয়ারেস্ট ওয়ার্ড এলিমিনেট, ELIMINATE, অথবা এক্সক্লুড, এক্সক্লুড মানে বাদ দেওয়া, আরেকটা হচ্ছে প্রিভেন্ট, প্রিভেন্ট মানে হচ্ছে বাধা দেওয়া বা আটকে রাখা। নেক্সট আছে দেখো কাম অ্যাবাউট, খুব ইম্পর্ট্যান্ট, কাম অ্যাবাউট মানে হচ্ছে ঘটা, নিয়ারেস্ট ওয়ার্ড হ্যাপেন অর ওকার, OCCUR, অথবা টেক প্লেস। তারপরে আছে দেখো নেক্সট আছে ব্রিং অ্যাবাউট, ব্রিং অ্যাবাউট খুব ইম্পর্ট্যান্ট ফ্রেজাল ভার্ব। ব্রিং আউট মানে, ব্রিং অ্যাবাউট মানে হচ্ছে ঘটানো, কোনো কিছু ঘটানো, নিয়ারেস্ট ওয়ার্ড কস, CAUSE। ঠিক আছে, কাম অ্যাবাউট মানে ঘটা আর ব্রিং অ্যাবাউট মানে ঘটানো। এরপরে আছে দেখো কিপ ব্যাক অথবা হোল্ড ব্যাক, মানে হচ্ছে গোপন করা, নিয়ারেস্ট ওয়ার্ড হাইড অথবা কনসিল, CONCEL, কনসিল মানে গোপন করা। এরপরে আছে দেখো কিপ আপ, কিপ আপ মানে হচ্ছে বজায় রাখা, নিয়ারেস্ট ওয়ার্ড মেনটেন, MAINTAIN। তারপরে দেখো পুট আপ, পুট আপের অনেকগুলো মানে আছে, আমি পরপর বলছি। পুট আপ মানে একটা হয়, পুট আপ মানে উপরে তোলা বা টাঙানো, যেমন পুট আপ ইওর হ্যান্ড, ঠিক আছে, উপরে তুলো বা পুট আপ দ্য পিকচার, তাহলে এখানে পুট আপ মানে উপরে তোলা বা টাঙানো, নিয়ারেস্ট ওয়ার্ড রেস অর হ্যাং, HANG। আরেকটা মানে হয় পুট আপ মানে থাকা, কিছুক্ষণের জন্য থাকা, অল্প সময়ের জন্য থাকা, স্টে, নিয়ারেস্ট ওয়ার্ড স্টে, STAY। আরেকটা পুট আপ মানে হচ্ছে রেজিস্ট, অর্থাৎ প্রতিরোধ করা, রেজিস্ট করা, RESIST, রেজিস্ট মানে প্রতিরোধ করা, তাহলে পুট আপটা প্রতিরোধ করা অর্থেও ব্যবহার করা হয়। তারপরে আছে দেখো গো অফ, খুব ইম্পর্ট্যান্ট, গো অফ, OFF মানে হচ্ছে গো অফ হওয়া মানে বিস্ফোরিত হওয়া, অর্থাৎ বিস্ফোরণের মাধ্যমে কোনো কিছুকে ধ্বংস করা, গো অফ, নিয়ারেস্ট ওয়ার্ড এক্সপ্লোড অর ডেস্ট্রয় বাই এক্সপ্লোশন, কোনো কিছু বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস করা বা বিস্ফোরিত হওয়া। এরপরে আছে দেখো গিভ ইন, এটাও খুব ইম্পর্ট্যান্ট, গিভ ইন মানে হচ্ছে আত্মসমর্পণ করা, নিয়ারেস্ট ওয়ার্ড তিনটে দেওয়া আছে,
মনে রাখার চেষ্টা করবে ইল্ড, ইআইইএলডি অথবা সারেন্ডার অথবা ক্যাপিচুলেট, এটা মনে রাখার চেষ্টা করবে, খুব ইম্পর্ট্যান্ট ওয়ার্ড ক্যাপিচুলেট, CAPITULATE, এটার মানে হচ্ছে আত্মসমর্পণ করা বা বশ্যতা স্বীকার করা। নেক্সট আছে গিভ আপ, গিভ আপ মানে ত্যাগ করা, গিভ আপ ইওর ব্যাড হ্যাবিট, তোমার খারাপ অভ্যাস ত্যাগ করো। নিয়ারেস্ট ওয়ার্ড লিভ, চারটে দেওয়া আছে, চারটেই মনে রাখার চেষ্টা করবে, লিভ অথবা সান SHUN, ডিসকার্ড অথবা কুইট QUIT, এর চারটের মানে এক, ট্যাগ করা। নেক্সট আছে টেক ইন, টেক ইনটা খুব ইম্পর্ট্যান্ট, এটা দুটো মানে আছে, টেক ইন মানে হচ্ছে বুঝতে পারা হয়, আন্ডারস্ট্যান্ড হয়, আর একটা হচ্ছে ঠকানো, ঠিক আছে, টেক ইন মানে ঠকানো হয়। নিয়ারেস্ট ওয়ার্ড ডিসিভ অর চিট, CHEAT। নেক্সট আছে দেখো ব্রিং আপ, ব্রিং আপ মানে লালন পালন করা, বড় করা। নিয়ারেস্ট ওয়ার্ড রিয়ার, RER অথবা নার্চার, NURTURE। নেক্সট আছে গো আপ, খুব ইম্পর্ট্যান্ট, গো আপ মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া। নিয়ারেস্ট ওয়ার্ড ইনক্রিজ অর রাইস, RISE, রাইস, ইনক্রিজ অর রাইস। নেক্সট আছে দেখো গো ডাউন, গো ডাউন মানে ঠিক উল্টো, গো আপ মানে বৃদ্ধি পাওয়া, গো ডাউন মানে হ্রাস পাওয়া বা কমে যাওয়া। নিয়ারেস্ট ওয়ার্ড ডিক্রিজ অর ডিক্লাইন, DECLINE, ডিক্লাইন মানে কমে যাওয়া বা হ্রাস পাওয়া। নেক্সট আছে দেখো ক্রাই আপ, ক্রাই আপ মানে হচ্ছে প্রশংসা করা। নিয়ারেস্ট ওয়ার্ড অনেকগুলো আছে, প্রেস PRAISE, প্রেস অথবা এক্সট্রোল EXTOL অথবা অ্যাপ্লস APPLAUSE অথবা লর্ড LAUD, এই চারটের মানে একই, প্রশংসা করা। আমরা চেষ্টা করবো একটার বেশি নিয়ারেস্ট ওয়ার্ড মনে রাখার, তাতে এতে ফলে কী হবে, আমাদের ওয়ার্ড স্টকটা অনেকটা বাড়বে এবং অনেক সুবিধা হবে। নেক্সট আছে দেখো ক্রাই ডাউন, ক্রাই ডাউন মানে হচ্ছে ঠিক উল্টো, ক্রাই অ্যাপের উল্টো হচ্ছে ক্রাই ডাউন, মানে হচ্ছে বদনাম করা বা দোষারোপ করা, ক্রাই ডাউন মানে। নিয়ারেস্ট ওয়ার্ড কী হবে ব্লেম, BLAME অথবা আরও অনেকগুলো আছে, মনে রাখার চেষ্টা করবে, স্ল্যাম SLAM মানে হচ্ছে বদনাম করা বা নিন্দা করা, অথবা মেলাইন MALLIGN অথবা DFAME, DEFAME, ঠিক আছে। নেক্সট আছে দেখো ব্রেক আউট, ব্রেক আউট মানে হচ্ছে হঠাৎ আবির্ভূত হওয়া। নিয়ারেস্ট ওয়ার্ড অ্যাপিয়ার সাডেনলি, ঠিক আছে। নেক্সট আছে ব্রেক ইনটু, এটাও খুব ইম্পর্ট্যান্ট, ব্রেক ইনটু মানে জোর করে প্রবেশ করা, এন্টার বাই ফোর্স। নেক্সট আছে গো অন অর ক্যারি অন অর কিপ অন, এগুলো তিনটেই ফ্রেজাল ভার্ব এবং মানে একটাই, সেটা হচ্ছে চালিয়ে যাওয়া। নিয়ারেস্ট ওয়ার্ড কন্টিনিউ। তারপরে আছে দেখো পাস অ্যাওয়ে, পাস অ্যাওয়ে মানে হচ্ছে মারা যাওয়া, খুব ইম্পর্ট্যান্ট ফ্রেজাল ভার্ব পাস অ্যাওয়ে। নিয়ারেস্ট ওয়ার্ড ডাই, DIE অথবা এক্সপায়ার, EXPIRE অথবা ডিমাইস, TEMISE, ঠিক আছে, ডিমাইস, এই তিনটের মানে হচ্ছে মারা যাওয়া। নেক্সট আছে দেখো রান অ্যাওয়ে, রান অ্যাওয়ে মানে হচ্ছে পালানো বা পলায়ন করা বা পালিয়ে যাওয়া। নিয়ারেস্ট ওয়ার্ড এসকেপ, ESCAPE এসকেপ অথবা ফ্লি, FLEE, খুব ইম্পর্ট্যান্ট ওয়ার্ড, অথবা গো অ্যাওয়ে, পালিয়ে যাওয়া। নেক্সট আছে দেখো লিভ আউট, ভেরি ইম্পর্ট্যান্ট ফ্রেজাল ভার্ব, লিভ আউট, লিভ আউট মানে হচ্ছে বাদ দেওয়া। নিয়ারেস্ট ওয়ার্ড অমিট ও MIT অথবা এক্সক্লুড, EXCLUDE, ঠিক আছে, বাদ দেওয়া। তারপরে আছে দেখো ব্রিং ডাউন অথবা কাট ডাউন, দুটোর মানে একটাই, মানে হচ্ছে কমানো বা হ্রাস করা। নিয়ারেস্ট ওয়ার্ড রিডিউস, REDUCE। এরপরে আছে দেখো কাম রাউন্ড, ভেরি ইম্পর্ট্যান্ট ফ্রেজাল ভার্ব, কাম রাউন্ড মানে হচ্ছে সুস্থ হয়ে ওঠা, সুস্থ হয়ে ওঠা বা আরোগ্য লাভ করা। নিয়ারেস্ট ওয়ার্ড রিকোভার অথবা আরেকটা আছে দেখো রিকুপারেট, RECUPERATE, মনে রাখার চেষ্টা করবে রিকুপারেট, এটা একটু আনকমন ওয়ার্ড রিকুপারেট। নেক্সট আছে দেখো কল আপ, কল আপ মানে হচ্ছে মনে রাখা বা স্মরণ করা বা মনে করা, বা এখানে নিয়ারেস্ট ওয়ার্ড অনেকগুলো আছে, দেখো মনে রাখবে রিমেম্বার অথবা রিকালেক্ট অথবা রেমিনিস, REMINISE, রেমিনিস মানে হচ্ছে অতীতের কথা চিন্তা করা বা ভাবা। এরপরে আছে দেখো কল আউট, কল আউট মানে চিৎকার করা বা চেঁচামেচি করা। নিয়ারেস্ট ওয়ার্ড সাউট অথবা ক্রাই আউট। নেক্সট আছে দেখো হোল্ড আপ, হোল্ড আপটা খুব ইম্পর্ট্যান্ট, হোল্ড আপ মানে হচ্ছে আটকে রাখা হয় বা দেরি করানো হয়, ঠিক আছে, অথবা অপেক্ষা করানো হয়। নিয়ারেস্ট ওয়ার্ড ডিলে, DELAY অথবা ওয়েট, WAIT। নেক্সট আছে কাম অ্যাক্রস, কাম অ্যাক্রস মানে হচ্ছে হঠাৎ দেখা পাওয়া বা হঠাৎ দেখা হওয়া বা হঠাৎ কোনো কিছু খুঁজে পাওয়া। নিয়ারেস্ট ওয়ার্ড মিট সাডেনলি অথবা ফাইন্ড সাডেনলি হয়। আর একটা আছে সেটাই শেষ, খুব ইম্পর্ট্যান্ট, হোল্ড অন মানে ওয়েট ফর সাম টাইম, অর্থাৎ
কিছুক্ষণের জন্য অপেক্ষা করা, হোল্ড অন। যাই হোক, আশা করি তোমাদের এই ফ্রেজাল ভার্বগুলো অবশ্যই কাজে লাগবে, এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।